অ্যামাজন একটি বৈচিত্র্যময় জঙ্গল। এই জঙ্গলের জীববৈচিত্র্য ব্যাপক এবং বৈচিত্র্যময়। রয়েছে হরেক জৈব বৈচিত্র্য এবং হাজার প্রজাতির প্রায় 390 বিলিয়ন গাছগাছালির সমাহার, যা থেকে সমগ্র বিশ্বের 20% অক্সিজেনের চাহিদা মিটছে। বিশ্ববাসীর কাছে এই জঙ্গলের ব্যাপক গুরুত্ব রয়েছে, তাই অ্যামাজনকে বলা হয় বিশ্বের ফুসফুস। অ্যামাজন জঙ্গলে বজ্রপাত অথবা দাবানলের কারণে যতটা না ক্ষয়ক্ষতি হচ্ছে, তার চেয়ে বহুগুণ ক্ষতিগ্রস্ত হচ্ছে নাশকতার ঘটনায়। ফলে অ্যামাজন থেকে বছরে 228 মেগাটন কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে নির্গত হয়, অর্থাৎ একদিনে বিষাক্ত গ্যাস শোষণ করে ওজোন স্তর রক্ষা করছে অ্যামাজন। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে আগুন লাগানোর কারণে, যার কারণে অধিকাংশই দায়ী হচ্ছে স্থানীয় জনসাধারণ। বিশেষ করে অ্যামাজনে আগুন লাগানোর জন্য বেশিরভাগই দায়ী হচ্ছে ব্রাজিল। অ্যামাজন জঙ্গলের 55 লাখ বর্গ কিলোমিটার আয়তনের মধ্যে 60% পড়েছে ব্রাজিল সীমানায়, যা সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে দেশটি। সংবাদ মাধ্যমে জানা গেছে, ব্রাজিলের এনজিও সংস্থার লোকেরা এ ধরনের জঘন্য কর্মকাণ্ডের সাথে জড়িত, যেখানে দেশটির সরকারের স্বার্থ জড়িত রয়েছে বলে জানা যায়। ব্রাজিল সরকার তাই সবসময় বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে দাবানলের কারণেই জঙ্গল পুড়ছে, আবার বলা হচ্ছে কৃষকেরা আগুন লাগিয়েছেন চাষাবাদের জন্য। ব্রাজিল এনজিওদের বিষয়টি সম্পূর্ণ চেপে যাচ্ছে, তবে বিশ্ব গণমাধ্যম সোচ্চার থাকায় ব্রাজিলদের এই অপচেষ্টা মিথ্যা প্রমাণিত হয়েছে বারবার। এবার আমরা একটু নজর দিব বিগত কয়েক বছরে অগ্নিকাণ্ডের দিকে। সর্বশেষ বড় ধরনের অগ্নিকাণ্ড হয়েছে 2020 সালের আগস্ট মাসে। পরিবেশবাদী সংস্থা গ্রিনপিস জানিয়েছে, ওই সময়ের প্রথম 10 দিনে 10,136টি জায়গায় আগুন জ্বলতে দেখা গিয়েছিল। 2019 সালের তুলনায় এই অগ্নিকাণ্ড 17% বেশি ছিল। এছাড়া শুষ্ক মৌসুমে প্রতিদিনই কম বেশি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে অ্যামাজন জঙ্গলে, যা অনেক সময় জরিপে আসে না, গণমাধ্যমে প্রচারও হয় না। তবে দুষ্কৃতিকারীদের দ্বারা যতগুলো অগ্নিকাণ্ডের ঘটনা অ্যামাজনে ঘটেছে, তার সবগুলো নেপথ্যের কারণ অস্বীকার করেছে ব্রাজিল সরকার। 2019 সালে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে ব্রাজিল সরকারের মিথ্যাচারের চিত্র তুলে ধরা হয়েছে। বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে এটি উঠে এসেছে যে 27 আগস্ট 2019 সালের এক গবেষণায় উদ্ধৃত দিয়েছে, বন উজাড় করা আর দাবানলের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করার চেষ্টা করলে ব্রাজিলের উত্তরাঞ্চলের খরা থেকে আগুনের সূত্রপাতের তথ্যটিকে আবার ভুল হিসেবে ধরে নিতে হবে। গবেষণায় আরও উঠে এসেছে যে শুষ্ক মৌসুমে এরকম ব্যাপকভাবে দাবানল ছড়িয়ে পড়ার সঙ্গে খরার সম্পর্ক থাকার সম্ভাবনা সামান্যই, যেখানে অন্যান্য বারের চেয়ে 2019 সালে খরার তীব্রতাও কম। গবেষণায় আরও উদ্ধৃত করা হয়েছে, সবচেয়ে বেশি পরিমাণ আগুনের ঘটনা যে 10টি মিউনিসিপ্যালিটিতে ঘটেছে, সেখানেই সবচেয়ে বেশি মাত্রার বন উজাড় করা হয়েছে। 2019 সালের আগুনের 37% ঘটেছে 10টি স্থান থেকে, আর ওই বছর জুলাই পর্যন্ত মোট উজাড় করা বনের 43% ঘটেছে এসব এলাকায়। নতুন করে বৃক্ষহীন হওয়া এবং কিছুটা খরায় ভুগতে থাকা এলাকায় দাবানলের ব্যাপকতা আগুনের চিত্রের একটি বিশেষ ইঙ্গিত করে থাকে। সেটা হলো, কোনো এলাকায় বৃক্ষহীন করে ফেললে সেটা নতুন ওই এলাকাকে জ্বালিয়ে দেওয়ার প্রবণতা সৃষ্টি করে। গবেষকেরা 3টি আলাদা সূত্র থেকে তথ্য নিয়ে গবেষণা পরিচালনা করেন। 2019 সালের জানুয়ারি থেকে জুলাই মাসে বন উজাড় করার তথ্য এবং বছরের শুরু থেকে আগস্টের 14 তারিখ পর্যন্ত ঘটে যাওয়া দাবানলের তথ্য আমলে নেওয়া হয়েছে এই গবেষণাটিতে। তবে সুখবর হচ্ছে, অ্যামাজনের দাবানল নিয়ে বিশ্বব্যাপী প্রতিবাদের ঝড় উঠলে, বিশেষ করে ব্রাজিলকে বয়কট করার সিদ্ধান্ত নিলে দেশটির টনক নড়ে এবং বন রক্ষা চুক্তিতে সই করতে দক্ষিণ আমেরিকার 7টি দেশ সম্মত হয়। চাপে পড়ে অ্যামাজন নদী অববাহিকাতা রক্ষায় পদক্ষেপ নিতে সম্মত হয়েছিল ব্রাজিল, বলিভিয়া, ইকুয়েডর, কলম্বিয়া, পেরু, সুরিনাম এবং গায়ানা। চুক্তিতে দুর্যোগ মোকাবেলা নেটওয়ার্ক ও স্যাটেলাইট নজরদারির কথা উল্লেখ করা হয়েছে, যা নিঃসন্দেহে ভালো একটি উদ্যোগ বলা যায়। এর ফলে হয়তো 2023 সালের এপ্রিল পর্যন্ত আমরা অ্যামাজনে অববাহিকাতায় বড় ধরনের তেমন কোনো নাশকতার সংবাদ শুনতে পাইনি, যা বিশ্ববাসীর জন্য মস্ত সুখবর বলা যায়। সেই বিশ্বাস নিয়ে আমরা বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছি স্যাটেলাইট নজরদারি জোরদার করার। তাতে অ্যামাজনের নয়া ক্ষত সৃষ্টি হবে না, আর সেই সুযোগে ধীরে ধীরে পুরনো ক্ষত শুকিয়ে আসবে।